গাইস, গুড মর্নিং। ওয়েলকাম টু মাই চ্যানেল শিল্পীস লাইফস্টাইল। সো আমি এখন ঘুম থেকে উঠে চান চুন করে এসে বসে আছি। এখন আমি যাবো রান্না করতে, কারণ আমার ট্রেন আছে। সো আমার রান্না করতে হবে। আর তোমরা জানো না, আমার মা কাজ করে। সো আমার মা কাজে চলে গেছে। আমার বাবা অসুস্থ, তো তাই মার কাজ করতে হয়। আমি রান্না করে তারপরে ট্রেনে যাব। রান্না বান্না করবো, চা খাবো। এখন চা খেয়ে রান্না বান্না করবো, তারপরে যাব। তো তোমাদের সাথে আমি আবার পরে কথা হচ্ছি। টাটা। হাই ফ্রেন্ডস, তো আমি স্টেশনে চলে আসছি। আমি ঘরে আর ভিডিও করতে পারিনি, রান্না বান্না করে রেডি হয়ে বেরিয়ে আসছি। এখনও ট্রেন আসেনি। ট্রেন আসার অপেক্ষায় ট্রেনে উঠে আবার ভিডিও করছি তোমাদেরকে, ঠিক আছে? হাই ফ্রেন্ডস, আমি ট্রেনে উঠে গেছি। এখন আমি ট্রেনে আছি। তো এই যে আমি ট্রেনে যাচ্ছি। কালকে মর্নিংয়ে যেয়ে পাবো। তো পরে আবার কথা হচ্ছে। দৃশ্যটা দেখো কি সুন্দর ফ্রেন্ডস, দেখতে কত ভালো লাগছে। আমার ডিনার হয়ে গেছে। আবার কালকে ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, নাই।